30 বছর গান গাওয়া হয়ে গেছে, মানে আমি যেটা ভালো লাগে সেটা করি, আর ওটা যাদের কাজ আমার মনে হয় তাদের একটুখানি সমস্যা আছে, ওটা নিয়ে আমি আমি একেবারেই ভাবি না। আচ্ছা, তুমি এই যে ট্রোলড হওয়া, এই ব্যাপারটাকে কিভাবে দেখো? কারণ কিছুদিন আগে তুমি খাচ্ছিলে পাউরুটি এবং ঘুগনি, আমরা সবাই জানি, সেই নিয়েও কিন্তু প্রচুর ট্রোলড হয়েছে, এবং এখন ট্রোলিংটা একটা, মানে বলতে পারো যে ভীষণ ভাবে সামনে চলে আসছে। কাছের মানুষ আমরা বলছি, তারপরে আবার আমরা ট্রোল করছি, তুমি এই বিষয়টাকে কিভাবে নাও? না, এটা যেটা বিষয়টা, আমার মনে হয় যে প্রত্যেক কোনো মানুষই তো একেবারে নর্মাল সেটা নয়, আর প্রত্যেক মানুষেরই একটা ইচ্ছে থাকে যে আমিও জনপ্রিয় হব। আর এখন সেটা সোশ্যাল মিডিয়া হয়ে তার ছবি, সব ছবি এত কি বলবো, মানে এত চটপটে সব জিনিস পাওয়া যায়, তা সেই ক্ষেত্রে তার মনে হয় যে একটা মানুষকে যদি বলি, হতেই পারে পছন্দ নাই হতে পারে আমার, তোমাকে মনেই হতে পারে, তা বলে আমি আর এই ভদ্রতার জায়গাটা আমি ছেড়ে দেবো যে আমার তোমাকে পছন্দ হচ্ছে না, তোমার এটা ভালো লাগছে না। আর সবচেয়ে বড় কথা, আমি এত বছর ধরে, আমার আমি একটা যথেষ্ট পূর্ণবয়স্ক মানুষ, আমি কি খাবো, কি ছবি দেব, কি করব, আর 30 বছর গান গাওয়া হয়ে গেছে, মানে আমি যেটা ভালো লাগে সেটা করি, আর ওটা যাদের কাজ আমার মনে হয় তাদের একটুখানি সমস্যা আছে, ওটা নিয়ে আমি আমি একেবারেই ভাবি না। আমি একটুখানি জয়দার প্রসঙ্গে আসবো। তুমি বলছিলে যে আমার মিউজিক ডিরেক্টর, তা আমার মিউজিক ডিরেক্টর নাকি আমার বন্ধু জয়, কোনটা কোনটা তোমার কাছে বেশি কাছের বলে মনে হয়? দেখো, বর কখনো বন্ধু হয় না, ওই দেখো একটা সময়ের পর, এটাও সেই মানে কি বলবো, আমি এইসব কথা বলে ফেলি বলে আমাকে অনেকেই অনেক কিছু বলে, আমরা 22 বছরের উপর একসঙ্গে আছি, তো এটা একটা অভ্যেসে পরিণত হয়েছে সেখানে। আর জয়ে এমনি আমার ধারণা, আমি জানি না ভেতরের ব্যাপারটা, সব তো বলে না, ভীষণ চাপা মানুষ, ও ডিপেন্ড করে, আর আমি মিউজিক্যালি খুব ডিপেন্ড করি। হ্যাঁ, অবশ্যই, মানে একটা অভ্যেস হয়ে গেছে, থাকি, আর আমাদের দুজনের মধ্যে ভালো লাগার, মানে যুদ্ধ, মানে ভয়ঙ্কর মহাযুদ্ধ হয়ে গেলেও যেটা দিয়ে আমাদের ব্রিজ, যেটা ব্রিজ সেটা হচ্ছে মিউজিক, সেই জন্য আমি মিউজিক ডিরেক্টর বলি। তো যখন মিউজিক তোমাদের মাঝখানে ব্রিজ হিসেবে কাজ করে, আমি চাইবো যে আমার তোমার ভালোবাসার মাঝখানেও মিউজিকটা একটু চলে আসুক, আদু লাইন শুনবো যা তোমার শোনাতে ইচ্ছে করে। তাহলে জয়ের গানই গাই একটা। দের নানা মেঘ ঝরানা দিমতা নানা ভিজতে চাই, ক্লান্ত মন শুকনো জীবন দে ভিজিয়ে দে আমরণ, মেঘলা দিন বৃষ্টিহীন আর ভাল লাগে না, দের নানা।